সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার ভাটবাড়া গ্রামের ছাদ্দাম ভাইয়ের দেশি ভেড়ার খামার থেকে। দর্শক, ছাদ্দাম ভাই এখানে কিছু দেশি ভেড়া লালন পালন করছেন। এই ভেড়াগুলো কিভাবে পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছাদ্দাম ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করি ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবে। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছাদ্দাম ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। যার কারণে বিশেষ করে আপনার এই ভেড়া দেখতে আসা। আসলে এই ভেড়া পালনটা শুরু হয় কবে থেকে আর কীভাবে আর কি? এই তো ধরেন 1 মাস হলো ভেড়া কিনছি। 1 মাস হলো শুরু করা? জি। আসলে পরিকল্পনা মনে হয় অনেক দিনের ছিল। হ্যাঁ, ছিল অনেক দিন। তো এখন মোটামুটি আপনার কতগুলো ভেড়া সব মিলে? 17টা। 17টা এখন? জি। তার মধ্যে রিসেন্ট বাচ্চা কি দিয়েছে? 2-1টা বাচ্চা নাই, গাব আছে 5টা। কনসেপ্ট আছে? হ্যাঁ। ভেড়া হঠাৎ করে অনেকগুলো ভেড়া নিয়ে আসলেন, ভেড়াগুলো কোথা থেকে কীভাবে সংগ্রহ করা? সংগ্রহ করছি তালগাছি থেকে, কয়রা থেকে, বিভিন্ন হাট থেকে। জি। আচ্ছা, হাট থেকে যে যখন নিয়ে আসলেন বিশেষ করে সব কি একই সাথে রাখলেন না আলাদা আলাদা রাখছিলেন? একসাথে রাখছিলেন। একসাথে রাখছিলেন। জি। কিন্তু একসাথে রাখা কিন্তু রিস্ক। কারণ হচ্ছে একটা ভেড়া যদি আপনার পিপিআর আক্রান্ত হয়, মুহূর্তের মধ্যে আপনার সবগুলোর মধ্যে ছড়াই যাবে, কিন্তু এটা কিন্তু রিস্ক। আচ্ছা, আমি আর একটা বিষয় জানতে চাচ্ছি, ভেড়া পালন করতে গেলে বা গরু, ভেড়া, ছাগল, আমরা যেটাই পালন করি না কেন, আর খাবারের সঠিক ব্যবস্থাপনা না থাকলে কিন্তু বিশেষ করে পালনের ব্যাঘাত সৃষ্টি হয়। সেক্ষেত্রে কী ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? এখন মনে করেন যে এই মাঠেই খাবার খাওয়াচ্ছি। মাঠেই খাওয়াচ্ছেন? আচ্ছা, চারণভূমি এখন যে জমিগুলো বিশেষ করে ফাঁকা আছে, অর্থাৎ আবাদ শুরু হয়নি, সেই জমিগুলো খাওয়াচ্ছেন। বর্ষায় তো আর এভাবে খাওয়াতে পারবেন না। না। সেই সময় কী ধরনের খাবারগুলো খাবে? তখন মনে করেন যে ওই শুকনো ঘাস আছে, ওই ঘাস দিলে পরে মনে করেন যে গরুর মতো ওইরকম খায়। গরুর মতো শুকনো ঘাসই খায়? শুকনো ঘাসই খায়। খড় কি খাওয়াচ্ছেন? না, খড় এখনও তো দেননি, কেমন সবে মাত্র শুরু করা? 1 মাস হলো শুরু করা। জি। সবগুলো কি আপনার একবারেই ক্রয় করা নাকি আগেরও কিছু ছিল? না, সবগুলো করাই কেনা। সবগুলো নতুন নিয়ে আসা? জি। এই দেশি ভেড়া থেকে কিন্তু ক্রসে নিয়ে আসা যায়, সেটা কি আপনার জানা আছে? ওই আপনার গারল দিয়ে। গারলে কি মনে করেন যে কিনতে চাইছিলাম, কিন্তু গারলের রোগ ব্যাধি বেশি দেখছি অনেক জায়গায় হচ্ছে। 2-4 করে পালে খামারও গেছিলাম, কিন্তু ওগুলো টিকে না, রোগ বেশি। আপনার যদি একটা অরিজিনাল গারলের পাঠা নিয়ে আসতে পারেন। জি। আসলে এখানে আরেকটা বিষয় যে আপনার যদি দীর্ঘ সময়ের একটা অভিজ্ঞতা থাকে, জি, 1 বছর 2 বছর যদি একটা অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন কখন কী ধরনের অবস্থানে রাখলে তাদের রোগ ব্যাধি কম হবে। এই অভিজ্ঞতা কিন্তু তখন হয়ে যাবে। জি। আপনার এই যে 1 মাস হলো শুরু করছেন, এখনও কিন্তু আপনার পরিপক্ক এর উপরে জ্ঞান অর্জন করতে পারেননি না। কী ধরনের জায়গায় রাখতে হবে, কী ধরনের পরিবেশে রাখতে হয়, কী ধরনের খাবারগুলো খাওয়ালে ওদের রোগ ব্যাধি থেকে মুক্ত রাখা যায়, কী ধরনের অবস্থানে রাখলে, সেই অভিজ্ঞতা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন কিন্তু যে আপনি এখন যে ভয় পাচ্ছেন যে আপনার গারল হয়তো একটা অরিজিনাল পাঠা নিয়ে আসলে সেটা রোগ ব্যাধি বেশি হবে, এটা হয়তো আপনার ভুল ধারণা হতে পারে। কারণ অনেকেই তো পালন করছে আমাদের বাংলাদেশের এই আবহাওয়াতে। আমি এর আগে 2টা ভিডিও দিয়েছি, একজনের হচ্ছে আপনার 1000 গারল। এখন তারা যদি পারে, আপনি পারবেন না কেন? হ্যাঁ, চেষ্টা করলে পারা যাবে। চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। আমি দেখছি যে আপনার যেহেতু পালন শুরু করছেন, অবশ্যই অভিজ্ঞতাটা আপনার হয়ে যাবে। তখন আশা করি একটা গারলের পাঠা নিয়ে সেখান থেকে ক্রসে যাবেন। 1 মাস হলো শুরু করা। তো সেই ক্ষেত্রে 1 মাসের মধ্যে এই ভেড়াগুলোর মধ্যে কী ধরনের বিশেষ করে রোগ দেখতে পেলেন? এখন তো রোগ পাই নাই। এখনও রোগ হয়নি? না, এখনও ঠিকই আছে। আর কোনো রোগ হয়নি? এমনি কি আপনার এই ভেড়াগুলোকে পিপিআর ভ্যাকসিন কি দেওয়া আছে? না, দেওয়া নেই। ভ্যাকসিন দেওয়া নেই? ভ্যাকসিন দেওয়া প্রয়োজন। ওটা দিইনি। ভ্যাকসিনটা দেওয়া প্রয়োজন, কারণ হলো আপনার বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছেন। একটা আক্রান্ত হয়ে গেলে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার সব মারা যেতে পারে। যেতে পারে না? সবই নষ্ট হয়ে যেতে পারে।
সেই ক্ষেত্রে সাবধান থাকা ভালো। জি। পিপিআর ভ্যাকসিনটা আশা করি দিয়ে দেবেন। আর একটা বিষয় যে কৃমির ট্যাবলেটটা কি দিচ্ছেন, যেহেতু আপনার মাঠে কেনবির ট্যাবলেট দিছে। দিয়েছেন? হ্যাঁ, ওটা দিছি। কৃমির ট্যাবলেটটা কয় মাস পর পর দিতে হয় তা কি আপনার জানা আছে? আমরা গরুতে দেই 4 মাস পর পর। এটা ভেড়া কয় মাস পর সঠিক জানা নেই। 3 মাস পর পর দিতে হয়। যেহেতু আপনি মাঠে চড়াচ্ছেন, মাঠের এই ঘাসের মধ্যে বিশেষ করে যে সবে মাত্র ঘাসটা পানির থেকে জাগার পরে কুশি নিচ্ছে, এখানে এই ঘাসের সাথে পর্যাপ্ত পরিমাণে জীবাণু থাকে আর কি। পর্যাপ্ত পরিমাণে আপনার কৃমির যে জীবাণুগুলো, সুপ্ত জীবাণু, সেটা কিন্তু এই ঘাসের মধ্যে থাকে, সেটা পেটে গিয়ে কিন্তু ভেড়াগুলো আক্রান্ত করছে, পেটে আক্রান্ত করছে। যখনই আপনার কৃমি আক্রান্ত হবে তখন পেটগুলো ফুলে যাবে, খাবারও অরুচি হবে, শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে, স্বাস্থ্য হবে না, বৃদ্ধি ব্যাঘাত ঘটবে, নানাবিধ সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে যাবে তখন। তার মানে কৃমি ট্যাবলেটটা আপনার নিয়মিত দিতেই হবে। আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে বিশেষ করে আপনার ভেড়াগুলো তো রাখছেন গরুর সাথে, ভেড়াগুলো নিয়ে কি আলাদা কোনো পরিকল্পনা আছে আপনার? ইনশাআল্লাহ আল্লাহ বাঁচা রাখলে আছে। যেহেতু আপনার পালন শুরু করেছে, তো এই 1 মাসের মধ্যে যে যতটুকু আপনার অভিজ্ঞতা হলো যে এখানে কি লাভ আছে? তো হ্যাঁ, ইনশাআল্লাহ লাভ আছে, আল্লাহ বাঁচা রাখলে লাভ আছে। যেহেতু আপনার এখনো বাচ্চা পাননি এখান থেকে, না আশা করছেন মোটামুটি বাচ্চা দিলে পরে আপনার বংশ ক্রমান্বয়ে বাড়তে থাকবে, তখন কিন্তু ছোট একটা স্বল্প পরিসর জায়গায় কিন্তু হবে না, তখন আপনার জায়গা বড় করতে হবে। আর সেই ক্ষেত্রে আপনার মাছারও প্রয়োজন আছে, তখন মাছা করতে হবে। মাছা করলে সুবিধা হলো যে আপনার রোগ ব্যাধি কম হয়। আর মাছাটা কতটুকু হাইট করতে হয় সেটা কি আপনার জানা আছে? হাইট 1 হাত না, 2.5 থেকে 3 ফিট। কারণ হচ্ছে আপনার ভেড়া ছাগল যখন আপনি মাছার উপর রাখবেন তখন আপনার ওদের পায়খানা পেশাব করার সাথে সাথে ওটা নিচে পড়ে গেল, ওখান থেকে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যে গ্যাসটা আপনার 1.5 ফিটের উপরে কিন্তু উঠতে পারে না। 1.5 ফিটের উপরে যখন আপনার মাছা থাকবে তখন বাতাসে ওই আপনার গ্যাসটা বের হয়ে চলে যাবে, নাকে লাগবে না। ওইটা নাকে যখন লাগছে তখন কিন্তু ঠান্ডা জনিত সমস্যায় ভুগতে থাকবে এবং বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হবে আপনার ভেড়াগুলো। সেক্ষেত্রে অবশ্যই আপনার মাছাটা করতে হবে সর্বনিম্ন 2.5 থেকে 3 ফিট হাইট করতে হবে। আর মাটি থেকে, বিশেষ করে বিভিন্ন হাট থেকে সংগ্রহ করলেন, কত করে কীভাবে কেনা এগুলো? 4,000, 5,000, 6,000 টাকা করে কেনা। 4,000, 5,000, 6,000 আপনার কনসেপ্ট বাচ্চা সহই তো কেনা, গর্ভধারণ অবস্থায় বাচ্চা সহই যখন কেনা, আপনার একটা মা ভেড়া বাচ্চা সহই যে কিনলেন, এটা কীরকম? এটা কি একসাথে কেনা? এই দুটো তো একসাথে দেখছি, এই দুটো একসাথে কেনা। এটা কত কেনা? 5,000 কেনা। এটা 5,000 টাকা। অনেক কিন্তু সাশ্রয়ের মধ্যে পেয়েছেন, অনেক কমে পেয়েছেন। আমরা যখন ক্রসের যে ভেড়াগুলো দেখেছি সেটা কিন্তু আপনার ক্রসই, আমি সর্বনিম্ন ক্রসে দিয়ে, সেক্ষেত্রে আপনার 14,000 টাকার নিচে কিন্তু ক্রসের ভেড়াগুলো পাওয়া যাবে না। আপনার ভেড়াগুলো আকারে কিন্তু অনেক ছোটো, দৈহিকভাবে যদি আমি ওয়েট করতে যাই, এটাগুলো আপনার 14 কেজি 15 কেজির উপরে যাবে না, 14-15 কেজি। কিন্তু আপনি যখনই ক্রসে যাচ্ছেন তখন কিন্তু সেটা ডাবল হয়ে যাচ্ছে, হাইট ওয়েট সবই কিন্তু বেড়ে যাচ্ছে। যেটা ওয়েট যখন বেশি হবে তখন কিন্তু দাম এই মাত্রায় থাকবে না, থাকবে কি না? থাকবে না, তখন দামও বেশি হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটু বড় সাইজের পাঠা দিয়ে যদি আপনি ক্রসে দিয়ে দেন, অটোমেটিক কিন্তু এখান থেকে আপনার সেগুলো বড় হয়ে যাবে, বড় হবে না? যখন আপনার ক্রসে যাবে, বড় যখন হবে, হাইট ওয়েট যখন বেড়ে যাবে তখন দাম কিন্তু আপনার 5-6 হাজার থাকবে না, তখন দামও ডাবল হয়ে যাবে। এখন যদি 5 হয় তখন 10 হবে, এখন যদি 8 হয় তখন 16 হবে। হিসাবটা হলো এরকম। তো আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বিশেষ করে আপনার মাঠে যে নিয়ে আসছেন চারণভূমিতে, কয়টার দিকে নিয়ে আসেন এবং কয়টার দিকে মাঠ থেকে নিয়ে যাচ্ছেন? 8টা, 8:30টার দিক নিয়ে আসি সকালে। সকাল 8টা, 8:30টা নিয়ে আসেন? আচ্ছা, তারপরে মনে করেন যে মাগরিব আজান দিলে পরে নিয়ে যাই, মাগরিবের পরেও নিয়ে যাই। আর দুপুরে কি নিয়ে যাচ্ছেন? না, দুপুরে নেই। দুপুরে মাঠেই থাকছে? মাঠে থাকছে। দুপুরে কিন্তু তাপমাত্রা অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে মাঠে থাকলে কোনো সমস্যা হচ্ছে না তো? না, এমনি সমস্যা পাচ্ছি না, কোনো সমস্যা হচ্ছে না। তার মানে সারাদিন আপনার সকালে 8টার দিকে যখন মাঠে নিয়ে আসছেন, সারাদিন মাঠে থাকছে, সন্ধ্যায় একদম নিয়ে যাচ্ছেন। সন্ধ্যায় নেওয়ার পরে যে দানাদার খাবারটা কি দিচ্ছেন তখন? ওই আপনার যেমন খৈল, ভুসি, ছোলা দেই, 4টে করে নিয়ে যা ছোলা দিই। আর এমনি ভুসি দিচ্ছেন না? না না। এদের পানি খাবার যে ব্যবস্থা, পানি খাবারের সাথে আপনার কি দিচ্ছেন? ওই পানি খাবার সাথে মনে করেন যে ওই ছোলা ভুসি মিক্সার দিয়ে পানি দিয়ে মাখায় দিচ্ছেন। এটা কি আপনি পানিটা বেশি রাখছেন না পানিটা মাত্রায় কম রাখছেন? একদম পানির মাত্রা কম, দরদরা করে, মানে দরদর করে মাখা দিচ্ছেন? জি। গা মাখা না, অর্থাৎ পানিটাও সাথে থাকছে, দরদর করে মাখা দিচ্ছেন। জি। এমনি এক্সট্রা পানি কি দেওয়ার প্রয়োজন হয় এদের? না না, এক্সট্রা পানি খায় না। এক্সট্রা পানি খায়ও না? এক্সট্রা পানি দিচ্ছেন না, শুধু আপনার ছোলার সাথে সরাসরি কাঁচা ছোলা আছে না, সোগা, ওই সোগা দিই। আচ্ছা আচ্ছা, কাঁচা ছোলার সাথে পানি
পানি ভুসি ভুসি মিক্স করে দিচ্ছেন। জি। এর সাথে কি লবণ দিচ্ছেন? না লবণ দিচ্ছেন না। না এর সাথে খৈলও দিচ্ছেন না। না খোল দিই না। খৈলও দিচ্ছেন না, শুধু ভুসি আর ছোলা জি এটাই ওদের মিশিয়ে খাওয়াচ্ছেন। জি এটা কি আপনার শুধু রাত্রি দিচ্ছেন না সকালেও দিচ্ছেন? শুধু রাত্রি নিয়ে যায়। শুধু রাত্রি দিচ্ছেন, সকালে কোনো দানাদার খাবারই দিচ্ছেন না? না আচ্ছা, এমনি এক্সট্রা কোনো খরচ ওদের নাইও? না তা আপনার ভেড়া পালন করছেন, ছাগল তো অনেক বড় বড় হচ্ছে, আসলে ভেড়া আর ছাগল পালনের মধ্যে পার্থক্যটা কি? ভেড়া ছাগলের পার্থক্য মনে করেন যে ওদের খাবারের টেনশন করা লাগে না, ইচ্ছাগতভাবে ছেড়ে দিলে পারে মন খুশি মতো খায়। আচ্ছা, তো যাই হোক এদের খরচ কম। ছাগলের চেয়ে আপনি ভেড়া পালনের সুবিধা মনে করছেন, জি এবং দামের দিক থেকে কিন্তু ভেড়ার চেয়ে ছাগলের দাম কিন্তু বেশি। জি পালন একটু পরিশ্রমও যদিও হয়, আপনার টাকাও কিন্তু বেশি, দামও বেশি, বেশি না? জি কিন্তু এখানে সুবিধা হলো যে আপনি ভেড়াকে মানে পরিশ্রম কম করতে হচ্ছে, ছাগল একটু পরিশ্রমটা বেশি করতে হচ্ছে। জি। কত টাকার দানাদার খাবার লাগছে? মনে করেন যে ১৭টা ভেড়া প্রতি মাসে মনে করেন যে ১,৫০০ টাকা খিলালি পারে হয়ে যায়। প্রতি মাসে ১,৫০০ টাকার দানাদার খাবার লাগছে এদের। জি আপনি এই যে পালন করছেন, এটা নিয়ে বিশেষ করে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যে বৃদ্ধি করার আশা আছে। আশা আছে। জি এখন আপনার ১৭টা, বড় একটা খামারি হওয়ার পরিকল্পনা আছে? বাচ্চা রাখলে পারে নিয়ত আছে। আমার মনে হয় যে একটু ক্রসে গিয়ে, আপনি অরিজিনাল থাকলেও ক্রসেও দিলেন। ভালো তো হয়, কিন্তু অনেকেই বলে ঠিক আছে এটা খুব পরিবেশে রাখতে হয় গারল, আর এই ভেড়া পরিবেশে রাখতে হয় না, মানে যেমন আসলে খুশি। আপনার উচিত হলো যারা বিশেষ করে গারল পালন করছে এদের খামারে গিয়ে ২-১ দিন থেকে দেখে শুনে বুঝে আসলে যদি আপনি আসেন, জি। তাহলে হয়তো আপনার এই যে ভিতরে একটা ভুল ধারণা আছে সেটা তো কেটেও যেতে পারে। কেটে যেতে পারে না? অবশ্যই। আপনি যেমন প্রথমে কিন্তু হুটহাট করে শুরু করেননি, না দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছাড়া, একটা পরিকল্পনা প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনি যখনই পালন করতে যাবেন সেক্ষেত্রে রাখার যে একটা পরিবেশ সেটাও আপনার করতে হয়েছে, যে আমি সেটা নিয়ে আসবো, কোথায় রাখবো, জি তারপরে আপনার খাবার সেই সঠিক ব্যবস্থাপনা, যে আমি যে নিয়ে আসবো তাদেরকে খাওয়াবো কি, সেটা মাথায় নিয়ে সব কিছু চিন্তা ভাবনা করে পরিকল্পনা মাফিক আপনি কিন্তু শুরুটা করা। জি তো একজন উদ্যোক্তা যখন শুরু করবে, কিভাবে শুরু করলে ভালো হয় বলে আপনার মনে হয়? জায়গা পরিবেশ নিয়ে, নিজের জায়গা পরিবেশ নিয়ে, খাবারের অবস্থা নিয়ে মনে করেন যে মাঠে নামতে হবে। একজন নতুন উদ্যোক্তা এই সেক্টরে আসতে চায়, সেক্ষেত্রে এই ভেড়া পালনের লাভ আছে তো? ইনশাআল্লাহ লাভ আছে। লাভ আছে। জি সেক্ষেত্রে ইচ্ছা করলে আসতে পারে। আসতে পারে। আর আমার যেটা মনে হচ্ছে কি সাদ্দাম ভাই, একজন নতুন উদ্যোক্তা, সে অনেক বড় বড় খামার দেখেছি আমি, হাজার হাজার সেখানে ভেড়া, গারল, ছাগল, অনেকেই দুম্বা পালন করছে, অনেকেই আপনার দরপার পালন করছে। এই যে এই সেক্টরগুলোতে যারা সফল, আমার মনে হয় এরকম সফল খামারি যারা আছে তাদের কাছে গিয়ে দেখে শুনে বুঝে পরামর্শ নিয়ে আসলে শুরুটা করা উচিত, সেটাই মনে হয় ভালো হয়, জি নাকি বলেন? জি। তো ঠিক আছে সাদ্দাম ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ভেড়া পালনের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সাদ্দাম ভাইয়ের ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।